কতবার দৈত্য দানবর খাতত পরাজয় স্বীকার করি ওকে কি লাঞ্ছনা বুঝিছো আমি দেবতা সমাজে দেবরাজ কিয় এনে দুর্বল চিন্তাক মনত দিছে পশ্চয় বর্তমান তো আমি সুখতেই আছো সৃষ্টি স্থিতি প্রলয়ের গড়াকী নিজন এই জন্য অপার করুণা আজি আমার উপর দেবরাজ তেনে স্থলত কোনে করিব পারে অপকার এই দেব সমাজক দেবরাজ কতবার দৈত্য দানবর হাতত পরাজয় স্বীকার করি অশেষী লাঞ্ছনা বুঝিছো আমি দেবতা সমাজে কতবার আত্মগোপন করি ভিক্ষারী বেখেরে দেবতা সমাজে ঘুরি ফুড়ি সেই হেতু সেই হেতু সততে সংশয় লাগে মূর অন্তরত ভবিষ্যতের কথা পরিহার করে বর্তমানের কথা চিন্তা করাই উচিত হব দেবরাজ যদি বা দৈত্য দানবে আমাক বারে বারে করে পরাজিত তথাপিতো অসুরক্ষ অনাস্থায়ী বিজয়ে কেউ অপকার করে না এই দেব সমাজক গতিকে দেবরাজ মিছাতে আপনি নহব অস্থির তোমালোকর প্রভুত বাণীত অধিকে আনন্দিত কিন্তু দেবগণ দেবরাজ কিয় জানে মন মোর নহয় উজ্জ্বল অকাল বোধন হব যেন অচিরতে দেবরাজ এতিয়াও যদি আপনার মনত সংশয় ভাব আছে এটি নিবেদন করো অনুমতি দিয়ক দেবরাজ কোয়া কার্তিক আনন্দরে দিছো তোমাক অনুমতি
দেবরাজ আমি দেবতা সমাজ একত্রিত হই এক বিষ্ণুযজ্ঞ করু আইজন বিষ্ণুযজ্ঞ হয় দেবরাজ যজ্ঞ সম্পূর্ণ হলে অমঙ্গলর চিহ্ন মাত্র না থাকব এই দেব সমাজর ধন্য ধন্য কার্তিক উচিত পরামর্শ করিলা প্রদান অচিরতে আয়োজন করিম আমি বিষ্ণুযজ্ঞ সকলো সকলো নিরাশা দুরাশা মই করিম পরিত্যাগ কিন্তু দেবগণ দেবরাজ থাকিবা হস্তম সদাহত তোর প্রত্যুত্তর বাবে তার বাবে দেবরাজ আপনি নহব চিন্তিত যদি কোনো শত্রুয়ে অমরাবতী দিখে তালিকে তাক মই করিম বিনাশ বখানো তোমালোকর অতুল বীরত্ব অজে অবি কার্তিক যার সেনাপতি বরুণ পবন যম আদি সহস্র মহাবীরগণ থাকুতে এই ইন্দ্র বারু কিয় চিন্তিত কারণ বোলা দেবগণ যাও আমি ক্ষন্তে করু বিশ্রাম